এই বুড়া তুই আমার জন্য তাড়াতাড়ি একটা তরল ক্যান্ডি বানাই দে। কি বলেন ভাই, তরল ক্যান্ডি? হ্যাঁ তরল ক্যান্ডি। না তো আজ তোকে এই তরল দিয়ে কেটে দেবো। সবাই বলে তুই নাকি সকল ধরনের ক্যান্ডি বানাতে পারিস, তাড়াতাড়ি কর। না ভাই এমন কিছু করবেন না, আপনাকে আমি এক্ষুনি তরল ক্যান্ডি বানিয়ে দিচ্ছি। লোকটা অনেক দুষ্টু, যদি রেগে গিয়ে আমাকে কিছু একটা করে ফেললে তাহলে আমার বউ বাচ্চার কি হবে? তাই লোকটিকে আমি ফিরতে একটা ক্যান্ডি বানিয়ে দেবো। কিন্তু এখানে আরো একটা কথা আছে, আমার ছোট ছেলে বলে তুমি যে এত মানুষের উপকার করো, তোমার তো ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। তাই আমার ছোট ছেলের কথায় প্লিজ আজকে একটা ভিডিওতে লাইক করে দিও। এই বুড়া আমার তরল ক্যান্ডি হয়েছে। হ্যাঁ ভাই এই নিন আপনার তরল ক্যান্ডি। বুড়া মানতে হবে তোর হাতে জাদু আছে, কিন্তু মনে রাখিস আমি আবার আসবো।